মন্ত্র। নীল ফুলের বুকে পিঠ রেখে যে গল্প ঠায় দাঁড়িয়েছিল তারও একটা গল্প ছিল। আসলে প্রতিটি গল্পের কুসুমে ঢাকা থাকে আরেকটি গল্পের ভ্রূণ। আমি ভ্রূণ ছিঁড়ে ছিটকে যাই টাটকা একটা শব্দে, যে শব্দে তোমার মা দাঁড়িয়ে থাকে, যে শব্দে আমি দু পা চেপে বসে থাকি, যে শব্দে আসলে পৃথিবীর সব নারী দাঁড়িয়ে থাকে, ঠিক সেই শব্দে। শব্দটির ডাক নাম মা, আর গোপন নাম গণিকা। তুমি শুধু উড়ে উড়ে যাও, লাশ হয়ে, ফাঁস হয়ে। থেকে যায় শুধু সমনাম। আমার গর্ভে ফেলে যায় তোমার বাবা, তোমার জন্মবীজ। আমার দ্বিতীয় এবং শেষ কবিতা, ৩৩৩টি পৃষ্ঠা উড়ে যাবার পর। হিমেল গদ্য আর বহতা নদী একটা চৌকো পাথরের সামনে এসে মুখোমুখি হয়, চোখে চোখ রাখে। কিন্তু যতবার তারা চোখের ওপর চোখ রাখতে গেছে, ততবার মাঝে এসে র্যাম্পে হাঁটা জিরো ফিগারের মেয়ের মতো একটি শর্ত সরোবর এসে দাঁড়িয়েছে। দিন ভেঙেছে, রাত ছিঁড়েছে, তামাম বাতাস ভাঙচুর হচ্ছে, তবু ভার্জিন কবিতার মতো ঠায় মুখোমুখি দাঁড়িয়ে আছে হিমেল গদ্য আর বহতা নদী। স্বচক্ষে সতীচ্ছদ ছেঁড়ার পদ্যটা চৌকো পাথরের আর লেখা হয়ে উঠল না। নমস্কার, ধন্যবাদ।